আমি কখনো কবি হতে চাইনি। এই পৃথিবীর সৌন্দর্য, আবেগ, ভালোবাসা, বিদ্রোহ সদ্যসৃষ্ট ঢেউয়ের মতো আন্দোলিত করে আমার দেহ। স্বপ্ন শেষ রাতে আমার ঘুম ভেঙে দেয়, চোখ মুছতেই দিনের তারার মতো হারিয়ে যায়। কিন্তু থেকে যায় রেশ, তাকে তালাশ করি দিবস জামি। কখনো পর্বত, কখনো সমুদ্র, বটের নিচে অনিকেত আমি। বটপল্লবের আড়াল হতে আসা হালকা রৌদ্র রশ্মি, নেত্রপল্লবে ঢাকা মনির গভীর নিশির এক ফালি শশী হয়ে জ্যোৎস্না প্রবাহ করে আমার প্রতিটি শিরায়। বিশ্বাস করো, আমি কবি হতে চাইনি। রেলের স্লিপার গুনতে গুনতে, তার বুকে পা ফেলে, পিছনে ভগ্ন প্ল্যাটফর্ম ফেলে, চলন্ত আমি পাথরে হোঁচট খেলে হঠাৎ প্রত্যক্ষ করি রুক্ষ কংক্রিটের মাঝে একটি ঘাস ফুল। পাথরের বুক চিরে বহুদূর গিয়েছে তার রসালো মূল। উন্মনা হয়ে যখন বসে থাকি গুমানি নদীর পাড়ে, কাশবনের আড়াল থেকে একটি মাছরাঙা চুপি সারে একটি মাছ শিকার করে ধারালো চঞ্চুর ছো মেরে। নদী ও জলের সঙ্গে আত্মার সম্পর্ক তার। লাল নীল রঙে রাঙা মাছরাঙা হতে ইচ্ছে করে আমার। বিশ্বাস করো, আমি কবি হতে চাইনি। জ্বলন্ত উনুনের পাশে বসা আমার মা, শীতের সকালে পিড়িতে বসা আমি। সহসা প্রত্যক্ষ করি আলানো ভাত মাখানো এক গামলা। আমার মা বলতেন, নষ্ট করতে নেই, খেতে লাগে খাসা। আমার বোন বলতো, বইয়ের পাতার ভাজে রাখা ময়ূরের পালক দীর্ঘায়িত হয়ে পাখা গজায়, বাড়ায় উজ্জ্বলতার ঝলক। আমি বিশ্বাস করতাম। রোজ সকালে বই খুলে দেখতাম সদ্য গাছ থেকে নামানো খেজুরের রস, হুরুমে ডুবানো এক গ্লাস বরফের পরশ আমার হৃদয় হিম করে দিয়েছিল শৈশবে। বিশ্বাস করো, আমি এখনো হারানো স্মৃতি খুঁজি কাব্যে। বিশ্বাস করো, আমি কবি হতে চাইনি। সমুদ্র সৈকতে শঙ্খের নিরিবিলি হেঁটে চলা, তার হৃদয়ে জমা যত কল্পনা, বালিতে সৃষ্ট আলপনা। জোয়ারের জলে নিশ্চিহ্ন হলেও থেকে যায় শঙ্খের ধ্বনি, তার হৃদয়ে যত না বলা কথা, সন্ধ্যার আকাশে সৃষ্ট প্রতিধ্বনি। কেউ অনুভব না করলেও আমি শুনি তার অন্তরের বাণী, লিখে যায় নিরালায় অজানা কাহিনী কাব্যে কুড়িয়ে আনি। বিশ্বাস করো, আমি কবি হতে আসিনি। মহানিশীতে একটি বয়স্ক কুকুরের আর্তনাদ, সারাদিন ভাঙা পায়ে দৌড়ানোর অবসাদ কেউ বুঝতে না পারলেও আমি কিন্তু অনুভব করি। ডাস্টবিনের লুকিয়ে থাকা কুকুরের আহাজারি। মহাবিশ্বের মতো সম্প্রসারিত হচ্ছে আমার দৃষ্টি। এই চোখে কে করলো এ মহাবিস্ফোরণের সৃষ্টি? জানি না, জানতে চাইও না, হয়তো আমার এই দুই চোখ ঈশ্বরের খেলনা। বিশ্বাস করো, আমি কবি হতে চাইনি।